স্বামীর বাজানো শঙ্খধ্বনির মধ্যে দিয়ে আজকে আমরা নববর্ষের সুন্দর একটা সন্ধ্যা সকলে একসাথে উপভোগ করব বলে শুরু করতে চলেছি। সকলকে জানাই শুভ নববর্ষ। পুরনো বছরের যত দুঃখ বেদনা, মনের দুঃখ এবং ভালো লাগা সব কিছুকে বিদায় দিয়ে নতুন বছরকে আমরা আহ্বান জানাচ্ছি। শুরু করতে চলেছি নববর্ষের বৈঠকি আড্ডা। এখানে সকলে তাদের ইচ্ছে মতো গান, নাচ, কবিতা এবং কিছু স্মৃতিকথা বলতে পারে। মন খোলা এবং সকলের দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু না রেখে সুন্দর সন্ধ্যাটা আমরা একসাথে কাটাবো। যারা এখানে উপস্থিত আছেন তারা তো শুনবেন, যারা হয়তো বাড়ি থেকে বেরোনোর সুযোগ নেই বা সুবিধে নেই তারা বাড়িতে বসে শুনতে পারবেন আমাদের এই অনুষ্ঠান। আমরা চাইব যে সকলে উপভোগ করুন এবং কিছু ভালো স্মৃতি নিয়ে বাড়ি যাবেন, যেটা আমাদের অক্সিজেন। তাহলে আর দেরি নয়, আমরা সান্ধ্য বৈঠকি আড্ডা অনুষ্ঠান শুরু করতে চলেছি। প্রথমেই আমাদের অধ্যক্ষা শ্রীমতী পিয়ালি চক্রবর্তী রায়ের একটি গান দিয়ে আমরা আমাদের আজকের আসর শুরু করব। সবাইকে আমার প্রণাম জানাই, আবারও জানাই শুভ নববর্ষ। চেষ্টা করছি আধুনিক বাংলা গান একটা গাইবার, ভুল ত্রুটি হলে মাফ করবেন। নতুন
ভালোবাসা হলো নিঃশ্বাস এই দেহের, ভালোবাসা হলো নিঃশ্বাস এই দেহের, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? আমারও সবাইকে ভালোবাসা জানাই নববর্ষের। সবাই ভালো থাকবেন। এবারে বাবা ও মেয়ের জুটির গান গাইবে সুপর্বা রায় গোস্বামী আর সায়ক রায়। হাতে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় কুকু আয়, আয় কুকু আয়, সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়। আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় রে আমার সাথে আয় এখনি, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে, কাজ থেকে নে না তুই আমায় কেড়ে। আয় কুকু আয়, আয় কুকু আয়, দোকানে যখন আসি সাজবো বলে, খোঁপাটা বেঁধে নে ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়। আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় কুকু আয়, আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি তো কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় কুকু আয়, আয় কুকু আয়, ছেলেবেলার দিন ফেলে
খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার পাশে আয় মামুনি, এ হাতটা ভালো করে ধর এখুনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। সবাই আশীর্বাদ করবেন, ওরা দুই ভাই বোন যেন এগিয়ে যায়। মেঘেদের মিনারে দিগন্তের কিনারে বাদল আধার করেছে আবার আমার এই ঘর। মেঘেদের মিনারে দিগন্তের কিনারে বাদল আধার করেছে আবার আমার এই ঘর। পৃথিবী আমার করেছে আমার দু চোখে কাজল, বাদলের কাজলে। মেঘেদের মিনারে দিগন্তের কিনারে বাদল আধার করেছে আবার আমার এই ঘর। আকাশের গায়ে কিসের ছায়া ছড়ায় হাওয়া, ছোট্ট এই ঘর তার দু চোখের রোদর নিভে যাওয়া। আকাশের গায়ে কিসের ছায়া ছড়ায় হাওয়া, ছোট্ট এই ঘর তার দু চোখের রোদর নিভে যাওয়া। কোথা থেকে ভিজে সে বাতাস নিভে এলো আমাকে জড়ালো। মেঘেদের মিনারে দিগন্তের কিনারে বাদল আধার করেছে আবার আমার এই এমনই আধার কখনো ছিল এই পাঁজরে, আচ্ছালো এসেছিল অতীতের আদরে। এমনই আধার কখনো ছিল এই পাঁজরে, আচ্ছালো এসেছিল অতীতের আদরে। স্মৃতির শিহরণে বাতাস উড়ালো আমার, আমাকে জড়ালো।
তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ। কিরীটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমার উপমা তুমি তোমার রূপের নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর। হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাকে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি ঘুচাও দীনতা ভীরু আবেশ। শক্তি দায়িনী দাও মা শক্তি ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী আধার রজনী ভয় কি জননী। আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ধন্য হয়েছি ধন্য গো। ধন্য হয়েছি ধন্য গো। এবার আমাদের অনেক দূর থেকে এসছে রানাঘাট থেকে রবি মিত্র পাল, ওনাকে ডেকে নেব, উনি একক সঙ্গীত করবেন। মোর ভাবনা যে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনা যে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা পরশে। মোর ভাবনা কি হাওয়ায় মাতালো ও দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না শুধু মনে
অকারণ হরষে হৃদয় গগনে সজালো ঘন নবীন মেঘে রসের ধারা পরশে মোদে ভাবনা দে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। আমারে তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেগে গেছে বেগে আমারে তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেগে গেছে বেগে আমারে আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে আমার বাঁশি দূরের হাওয়ায় কি যে বাজে তোমার বাঁশি দূরের হাওয়ায় কি যে বাজে কারে ডেকে আমারে তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেগে গেছে বেগে আমারে জানতে লাগে পায়ে পায়ে জানতে লাগে খুশি পথের তুলু ছায়ে জানতে লাগে সাথী হারার গোপন ব্যথা বলবো জানে সৃজন কোথা সাথী হারার গোপন ব্যথা বলবো জানে সৃজন কোথা পথিক রাজার দূরে হাওয়ায় আমারে যায় পিছে রেখে আমারে তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেগে গেছে বেগে আমারে ধন্যবাদ জানাই রুবি মিত্র পালকে আজকে অনুষ্ঠানে আসার জন্য। আমার খুব ভালো লাগছে, অনেক দূর থেকে এসছে, কিন্তু কিছু কিছু গান বা কিছু অনুষ্ঠান না গেলে মনটা কেমন যেন লাগে। যেহেতু আজকে বছরের প্রথম দিন, এই সকলে একসাথে এক জায়গায় হয়েছি, খুব ভালো লাগছে। এবারে আমরা একটা নানা রূপে বিশ্ব, এই একটা ছোট গীতি আলেখ্য আছে, নানা রূপে বিশ্ব, আমরা একটু করি। এবারে আমরা শুরু করছি নানা রূপে বিশ্ব। এসো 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 হে
রবীন্দ্রনাথ স্বভাবতই প্রকৃতিপ্রেমিক কবি। শিশুকাল থেকেই বিশ্ব প্রকৃতির সঙ্গে তার একটি সহজ এবং নিবিড় যোগ ছিল। তিনি এ সম্পর্কে তার লেখা জীবন স্মৃতিতে বলেছেন, বিশ্ব প্রকৃতিকে আড়াল আবদাল হইতে দেখিতাম। বাহির বলিয়া একটি অনন্ত প্রসারিত পদার্থ ছিল, যাহা আমার অতীত, অথচ যাহার রূপ রস গন্ধ দ্বার জানালার নানা ফাঁক ফোকর দিয়া এদিক ওদিক হইতে আমাকে চকিতে ছুঁইয়া যাইত। সে ছিল মুক্ত, আমি ছিলাম বদ্ধ। মিলনের উপায় ছিল না, সেজন্যে প্রণয়ের আকর্ষণ ছিল প্রবল। রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম একান্তভাবে তার নিজস্ব। এই সক্রিয়তা কোনো আদর্শেই খণ্ডিত হবার নয়। ভারতীয় দৃষ্টিভঙ্গিতে প্রকৃতি ও মানুষ স্বরূপত অভিন্ন। রবীন্দ্রনাথও প্রকৃতির সঙ্গে মানুষের ভেদকে উপেক্ষা করেননি। আবার তাদের অভিন্নতা তার কাব্যে স্বীকৃত। বস্তুত রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেমের সর্বপ্রধান বৈশিষ্ট্য হল প্রকৃতির সঙ্গে তার নিবিড় ও গভীর একাত্মতা বোধ। এই আনন্দের দাবিতেই ঋতুর আগমনকে কবি জীবনে কখনো বৃথা হতে দেননি। প্রতিটি ঋতুকে অভিনন্দন জানিয়েছেন এবং জীবনের অভিব্যক্তির সঙ্গে যুক্ত করেছেন।
ঝঞ্ঝার বেশে দেবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার বেশে দেবে দেখা তুমি এসে, একতা কাঁপিত প্রাণে রে, প্রাণে দারুণ অগ্নিবাণে রে, তৃষায় হারে হারে দারুণ অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণে রে। কবি প্রকৃতির নিভৃত আবির্ভাব তিরোধানের সাক্ষ্য বহন করেছেন আপন অন্তরে, তার দুঃখে দুঃখী হয়েছেন আর সুখে হয়েছেন সুখী, আবার কখনো বা আনন্দে আনন্দিত। তিনি তার জীবন অভিজ্ঞতাকে শুধুমাত্র সংসার সীমায় আবদ্ধ করে রাখেননি, প্রতি মুহূর্তে তাকে বিস্তৃত করেছেন প্রকৃতি বিশ্বের বিপুল প্রাণের সত্যে, তার বিপুল সৌন্দর্যে। প্রকৃতির নানান ধরনের মুহূর্ত তার ঋতু সঙ্গীতে প্রকাশিত। তার নিজের কথায় বলা যাক, এই মাধুরী সরোবরের কোনো তল নেই, তা অন্তহীন। আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার,
তাই তিনি নিজের দৃষ্টিতে নানান ঋতুকে নিজের কল্পনায় গড়ে তুলেছেন নিজের করে। গ্রীষ্ম ঋতু তার কল্পনায় কখনো রুদ্র তাপস, কখনো বা বৈরাগী, আবার কখনো মিলনের জন্য ব্যাকুল প্রেমিক। দুপুর রোদে কখনো বা রাখাল বালক মাঠে গরু চড়াতে এসে তার মনোমুগ্ধকর বাঁশি বাজিয়ে পরিবেশকে করে তুলেছে মোহময়। মধুদিনে যাবে গান, অন্ধকারে পাখিরা খান, বেণুতম বাজান, একাকী মধুদিনে যাবে গান। প্রান্তর প্রান্তের কোণে রুদ্র বসি তাই শোনে, প্রান্তর প্রান্তের কোণে রুদ্র বসি তাই শোনে, মধুরের স্বপ্না ভেসে বিহঙ্গ কুজন ক্ষান্ত বিপ্রহরে নিঃসঙ্গ বাঁশিতে সুর দেয়। সেই সুর শান্ত প্রান্তরের কোণে রুদ্ধ একাই তাই শোনে। মধুরের স্বপ্নাবেশে ধ্যানমগ্ন আঁখি উন্মিলিত হয়, জেগে ওঠে বিরহী মনের হাহাকার। সহসা উচ্ছ্বসি ওঠে ভরিয়ে আকাশ, সেই বিরহেই কি দূর অম্বর প্রান্তে গম্ভীর ডমরু ধ্বনিতে বিদ্যুৎ ছন্দ আসন্ন বৈশাখীতে পরিণত হয়। তার বিরহে তপ্ত নিঃশ্বাসে রক্ত রক্ত তপস্যার আড়ালে শোনা যায় চঞ্চলের চকিত মাধুরীর মৃদু ছন্দ গুঞ্জরিত ধ্বনি। সহসা উচ্ছ্বসি ওঠে ভরিয়া আকাশ, বিষাতপ্ত বিরহে নিরুদ্ধ নিঃশ্বাস। অম্বর প্রান্তে যে দূরে ডমরু গম্ভীর সুরে জাগায় বিদ্যুৎ ছন্দে, মধুদিনে যাবে গান, অন্ধকারে পাখিরা খান, বেণুতম বাজান, একাকী মধুদিনে যাবে গান। রুদ্র তাপস গ্রীষ্মকে কবি বৈরাগী হিসেবে চিহ্নিত করে তার রচিত এই গানে। নির্মাণহীন নির্মল স্বচ্ছ আলোর শিখা জ্বালা হোক এবং তা সমগ্র অন্তর জুড়ে স্থায়ী থাক, এই আশা কবির মনে হয়েছিল।
বাসব বাসব মুখার্জি, শঙ্করী ঘোষ, মালতী মণ্ডল, স্বপ্না দেবনাথ, অঞ্জলি দাস, আমি আরতি নন্দী, আমি সুম্পা চ্যাটার্জি, শম্পা সেন, মুন্নি মজুমদার, কাবেরী মুখার্জি, অঞ্জলি চ্যাটার্জি, সুপর্ণা রায় গোস্বামী, আমি সায়ক রায়। পাশে ছিলেন আমার জামাইবাবু মৈনা গোস্বামী। আমি পিয়ালি চক্রবর্তী রায়। লিপি লিখনে আমি ছিলাম। নিশ্চয়ই এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে এবং এটা এগিয়ে নিয়ে যাচ্ছি। অনেক দূর থেকে শিল্পীরা আছেন, তাই বেশি কথা না বলে আমরা অনুষ্ঠানে আরেকটু প্রবেশ করছি। নমস্কার। উপস্থিত সকলকে আমার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি কবিতায় আবৃত্তি করব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। যারা সামনে একটু কথা বলছেন দিদিরা একটু চুপ করবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা? কি দেয় ছুঁচু ও গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদের কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদের চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হারা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গ বেশ্যা ঘৃতাছে পুত্র হলো মহাবীর দ্রোণ। কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দৈপায়ন। কালীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবির পেলেন পতি। শাস্ত্র রাজা নিবেদিল প্রেম পুরুষ এই গঙ্গায়। তাদের পুত্র অমর বিশ্ব কৃষ্ণ প্রণমে যায়। মনে হলো শুনি সত্যকামসে জারজ জবালা শিশু। বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা ভাবপঙ্কে, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অযুত বিমল কমল, কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কখনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করে হয়নি ক্ষুণ্ণ যে মুক্ত দেবতার। অহল্যা যদি মুক্তি লভে, মা মেরি হতে পারে দেবী। তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সেবী? তবে সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি। তাহাদের আমি এই দুটি কথা জিজ্ঞাসা করে খালি। দেবতাকে জিজ্ঞাসী ১৫০ কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী। কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সৎসতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আতরে জন্মে মরে? সে পশুর ক্ষুধা নিয়ে হেতা বেরো নর নারী যত, সেই কামনার সন্তান মোরা। আহা তবু গর্ব কত
হলো ধর্মের চাই, ঝাড়জ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়, জারজ সুনিশ্চয়, জারজ সুনিশ্চয়। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথুলি উঠিছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাজলি আজিকে প্রণয় সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথুলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কি সেলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া। রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল গিয়ে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর। এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর, এ কি কারাগার ঘোর। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। আমার দ্বিতীয় নিবেদন। পাহাড়িয়া মধুপুর মিঠু ধুলি পথ, দিন শেষ বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজি সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোবো পাশে মোর কেউ শোবে না। তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেতে নি আজ রাতে, চাকুরনো মাঝরাতে। আপচা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাস্তি এসই কাঠমালা। চুবুর কেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদুল মাতাল মাদুল বাজছে তোরই জন্য লো। খুশির হাওয়া পাগলা হাওয়ায় গান দিল লাজ কন্যেলো। আয় কাছে আয় গান দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে। গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি চো বললো, কে ছেলে কোন ছেলে তোর কি করলো। মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো। ফুল দিয়ে নয় ফাঁক চুরিয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে আজ যাবি নে পাহাড়ে,
আচ্ছা দিনে পাহাড়ে, আচ্ছা দিনে পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলি, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলি। এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে, তবে চাপ সরে যাও, যাও তাহলে। ও ছেলে পেছন তুই নিলি কি বলে, পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে। শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে, পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে। শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত বালু বাতাসে, এত মত আকাশে, এত মত বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে। নমস্কার। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। দূর থেকে দূর আরো বহু দূরে, পথ থেকে পথ চলি ঘুরে ঘুরে। ভাঙায় মন নিয়ে আমি একা একা চলেছি কোথায়। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। নীল ঘন নীল সুদূর কিনারে, রোদের কারুকাজ মেঘের মিনারে। আমি যে কার, কে আমার, সে কথা কি বলবে আমায়। আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। হে হে ও হো হো লা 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 ও হো হো। যদি বন্ধু হও, যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন
যাবে না, হাসি মুখ তোলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হয়। সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বোঝো তোমার আমার নেই তফাৎ। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বোঝো তোমার আমার নেই তফাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হয়। কেন বন্ধ ঘরে একই অন্ধকার, সব জানলা খুলে আলো আসতে দাও। খোলা হাওয়া সব শত ফুল ফুটো, ছোট ফল তুলে স্বপ্ন নাও। ফুরিয়ে যাবে সব যখন যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ফুলছে মন। ফুরিয়ে যাবে সব যখন যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ফুলছে মন। যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হও। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড় মুছে যাবে রাত। হাসি